আসসালামু আলাইকুম। কারখানা যদি 20 ডিম থাকে, টাইগার মুরগি অথবা ফার্মি মুরগির 20 ডিম থাকে, আমাকে কন্ট্যাক্ট নাম্বারে অথবা মেসেঞ্জারে কল দিয়েন। টাইগার মুরগি অথবা ফার্মি মুরগির 20 ডিম যদি থাকে, আমাকে কল দিয়েন। আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে এবং কি প্রোফাইলের মধ্যে নাম্বার দেওয়া থাকবে। কারখানা যদি 20 ডিম থাকে তা আমাকে কল করিয়েন, মেসেঞ্জারেও মেসেজ পাঠাইয়েন। আর কেউ যদি কোয়েল পাখি নিতে চান আমাকে ফোন দিয়েন। 0 থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত আমার এখান থেকে বাচ্চা বেরাবে। প্রতি সোমবার করে বাচ্চা বেরায়।